ঋতু পরিবর্তনের সাথে সাথে ঘরে ঘরে দেখা দেয় ঠান্ডা সর্দির পাশাপাশি কাশি। সেটি হতে পারে খুসখুসে অথবা শুকনো কাশি। সময়ের সঙ্গে সঙ্গে সেই কাশি হয়ে ওঠে অসহনীয়। অনেক সময় কাশতে কাশতে গলা বুক ব্যথা হয়ে যায়। ঠান্ডা সর্দি দ্রুত সেরে গেলেও কাশি ভোগায় দীর্ঘদিন। তার থেকে মুক্তি পেতে সাহায্য করে কিছু ঘরোয়া উপায়, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। সেগুলি হল: 1. মধু। মধু একটি প্রাকৃতিক উপাদান যা কাশি কমাতে সাহায্য করে। 1 চামচ মধু খেলে শুষ্ক কাশি থেকে আরাম পাওয়া যায়। গরম জলে মধু মিশিয়ে খেলেও উপকার পাওয়া যায়। 2. আদা। আদা কুচি করে লবণ দিয়ে কিছুক্ষণ পর পর খেলে কাশি কমে। এটি প্রদাহরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা কাশি কমাতে সাহায্য করে। 3. গরম জল ও লবণ দিয়ে গার্গল। গরম জলে লবণ মিশিয়ে গার্গল করলে গলার সংক্রমণ এবং কাশি কম হয়। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এটি করা যেতে পারে। 4. তুলসী পাতা। তুলসী পাতা থেতো করে মধু মিশিয়ে খেলে কাশি কমে। এটি একটি প্রাকৃতিক এবং নিরাপদ উপায়। 5. গরম জলের ভাপ নেওয়া। গরম জলের ভাপ নিলে বুকের কফ নরম হয়ে আসে এবং কাশি কমাতে সাহায্য করে। 6. পর্যাপ্ত বিশ্রাম। পর্যাপ্ত বিশ্রাম নিলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং কাশি দ্রুত কমে। 7. লবঙ্গ। মুখের মধ্যে একটা লবঙ্গ রেখে মাঝে মধ্যে একটু চাপ দিয়ে রস বের করে গিলে ফেলুন। লবঙ্গের রস গলায় আরাম দেয়, সেই সঙ্গে জীবাণু দূর করে। 8. বাসক পাতা। কাশি হলে বাসক পাতা জলে সেদ্ধ করে সেই জল ছেঁকে নিয়ে কুসুম গরম অবস্থায় খেলে কাশি উপশম হয়। প্রতিদিন সকাল সন্ধ্যায় এই জল খেলে 2-3 দিনেই এর খুব ভালো ফল পাওয়া যায়। তেতোভাব কমাতে রসের সঙ্গে সামান্য চিনি বা মধু মেশাতে পারেন। 9. পর্যাপ্ত পরিমাণে তরল খাবার। প্রচুর পরিমাণে জল, ফলের রস এবং অন্যান্য তরল খাবার খেলে শরীর হাইড্রেটেড থাকে, যা কাশি কমাতে সহায়ক হয়। এগুলো ছাড়াও ঠান্ডা লাগা থেকে নিজেকে দূরে রাখলে কাশি দ্রুত কমে যায়। এরপরও যদি কাশি না কমে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।